নাম কি? তোমার ছবিটা তুলতেছে। এই এদিকে গায়ক, তোমার বাসা কই? কুরমাঘাট। তোমার বাপের নাম কি? এই এই তোমার গ্রামের নাম কি? কুরমাঘাট। কুরমাঘাট। তোমার কি বাড়ি? কি বাড়ি? কুরমাঘাট বাড়ি আমার। আচ্ছা, বাড়ির নাম কি? কুরমাঘাট। তো বাপের নাম কি? তোমার ভাইদের নাম কি? ভাই আমার ছোট একটা আছে নূর মিয়া। সরি, আপনার কিন্তু পায়ে চোখের রক্ত লাগছিল পরে, দেখছেন? এখন আর নাই। ভাই দোকান কার? দোকান কার? আপনার নাম কি? দেশের বাড়ি কই? ওই জায়গার নাম কি? কলাবন। ও, এই দোকানে এইগুলো আনেন কখন? জিনিসপত্র কখন আনেন? সকালবেলা নিয়ে আসেন। এখানে কি বাড়তি দামে বেচেন না সব গায়ের রেটে? বাড়তি দাম। কত করে বাড়তি দাম? 10 মানে ডাবল। আনতে কষ্ট, এই জন্য। এই যে আমরা যে যারা টুরিস্ট আসে, এরা তো আপনাদের মেহমান। তো মেহমানদের জন্য তো আপনার আপ্যায়নের ব্যবস্থা থাকা দরকার। আপ্যায়নের কোনো ব্যবস্থা আছে? কোন ব্যবস্থা নাই। আপনারা কি মেহমানদের সমাদর করেন না? আপনার বাসায় গেলে মেহমান সমাদর করবেন, কিন্তু এগুলো তো এখানে অনেক টাকা দিয়ে কিনতে হয়, বুঝতে পারছি। আর এমনি আপনি মুসলমান না হিন্দু? হিন্দু আপনি? মাশাআল্লাহ, আপনি তো অনেক পরিশ্রমী দেখা যায়। তা আপনারা এখানে কি বংশ পরম্পরা হিন্দু? ও আচ্ছা আচ্ছা। এই ভাই তো মুসলমান নাকি মিছা কথা কয়? আচ্ছা, এখানে কয়টা পর্যন্ত থাকেন আপনারা? 5টা। ও যাক, তো ঠিক আছে, ভালো থাকেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে ডিমটি দেখতে পাচ্ছেন, এটা কোনো পাখির ডিম নয়, এটা হচ্ছে এখানে পাওয়া যায় মুরগির ডিম। এই ডিমটি এখানে কিনে খেতে হয়। এখানে দামটা কিন্তু অনেক বেশি, কারণ বাজারে আপনারা হয়তো 5 টাকা 7 টাকায় পাবেন, কিন্তু এখানে দাম হচ্ছে ডাবল, মাত্র 20 টাকা। মুরব্বী বয়স কত আপনার? ও আলহামদুলিল্লাহ, এত ঠান্ডা পানি রে ভাই, এত ঠান্ডা পানি। ইনশাআল্লাহ। আল্লাহ রে, মশা না কেন? হ্যাঁ না, এই যে আলো নষ্ট হয়ে যাবে পর। হবে না ভাই,
ছবি পরে ভিডিও আগে সময় নাই ভাই, রাস্তা আছে, ওদিকে রাস্তা আছে। না না, এটা উপরে খাল, এইরকম খাল। এই খালের শেষ কোথায়? শেষ নাই ভাই চাটাটা ক্লিক করে ছবি উঠবো। Hey!